দাঁড়া দাঁড়া আমি আসছি, দাঁড়া আমার জন্য একটা বড় গোল্ডে কিনে রাখ, ব্যাস তাহলেই হবে। ঠিক আছে তো, খালি বড় গোল্ড আর কিছু লাগবে না। আর পারলে বাক্স কিনে রাখবি। ঠিক আছে ঠিক আছে। ভাই সিগারেট ফিগারেট খাস না রে, খাস না সিগারেট ভাই, শেষ হয়ে যাবে। আরে ভাই সাবস্ক্রাইব করেছিস তো? হ্যাঁ ভাই এই তো এক্ষুনি করলাম। তার সাথে ঘন্টাটাও বাজিয়ে দে।